আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন কারখানার জন্য বা টেইলার্সের জন্য একটি পুরাতন মেশিন ক্রয় করার জন্য, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা মেশিন কেনার ক্ষেত্রে, পুরাতন মেশিন ক্রয় করার ক্ষেত্রে আপনারা লস খাবেন না এবং কি প্রতারণার শিকার হবেন না, ধোঁকা খাবেন না। কারণ একটা মেশিন আপনি দূর থেকে নিয়ে আসবেন, ঢাকা থেকে নিয়ে আসবেন, মিরপুর থেকে নিয়ে আসবেন, মানে বিভিন্ন জায়গা থেকে আপনারা মেশিন ক্রয় করবেন। তো বাসায় আনার পর বা কারখানায় আনার পর যদি আপনারা মেশিনটা চালাইতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু পেরেশানির মধ্যে পড়তে হয়। তো কোন বিষয়গুলো দেখে আপনি মেশিনটা ক্রয় করবেন, এই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন এরকম মেশিন সম্পর্কে ভিডিও সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন হিসেবে চলে যায়। অল অপশনটি অন করে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি যে জিনিসটা খেয়াল করবেন, মেশিন চালাবেন, মেশিন চালানোর সময় দেখেন অন করলাম, অন করার পর চালানোর পর দেখবেন মেশিনের সাউন্ডটা কেমন। মেশিনের সাউন্ডটা যদি মিষ্টি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে মেশিনটাতে কোনো সমস্যা আছে। মেশিনের সাউন্ডটা কিন্তু মিষ্টি হতে হবে। এই মেশিনটা পুরাতন ক্রয় করা, এই মেশিনটার মধ্যে অনেক সমস্যা আছে। এটা মেশিনটা ক্রয় করার পরে অনেক সমস্যা ধরা পড়ছে। এই সম্পর্কে এই কারণেই ভিডিওটা বানানো হইতেছে, যেন আপনারা এরকম প্রতারিত না হন বা আপনাদের লস না হয় একটা মেশিন ক্রয় করার ক্ষেত্রে। এই দেখেন এখানে কালার করা আছে, মিটারের বাটন গেছে গা। তো প্রথমে আপনি যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে অয়েল পাম্প ঠিক আছে কিনা, মানে অয়েল সার্ভিসটা মেশিনে পাচ্ছেন কিনা। তো মেশিনটা কীভাবে চেক করবেন, এই দেখেন এই মেশিনটা কিন্তু আমার অয়েল সার্ভিস দিচ্ছে, ঠিক আছে ভিউয়ার্স, এটা আপনারা খেয়াল করবেন। আর অয়েল পাম্পটা থাকে কোথায়, এই দেখেন, এই দেখছেন অয়েল পাম্প। এই পাম্পের সাহায্যে এদিক দিয়ে তেল যায়, হুকের ভিতরে তেল যায়, উপরে হেডে তেল যায়, বিভিন্ন জায়গায় প্রত্যেক পার্টসে আপনার অয়েল সার্ভিস দেয় এই পাম্পটা যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেশিনে সাউন্ড বেশি হবে এবং নানান সমস্যার আপনি পড়তে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর দেখবেন আপনার এইগুলো আছে কিনা, সবগুলো আছে কিনা। এই যে একটা রড দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন মেশিন ক্ষেত্রে এই রডটা কিন্তু থাকে না। সেক্ষেত্রে কিন্তু হুকের যে তেলের সার্ভিসটা, এটা বন্ধ থাকে। আর হুকের তেলের সার্ভিস বন্ধ থাকলে হুকটা বেশি ক্ষয় হয়। হুকটা বেশি ক্ষয় হলে আপনার কিন্তু একটা হুক এখন বাজারে কিনতে গেলে 550-500, ভালো হুক কিনতে গেলে আরও বেশিও লাগে, এরকম 500-700 টাকা লাগে। কম দামি হুকও আছে, কিন্তু এগুলা বেশি দিন লাস্টিং করে না। ভালো হুকের দাম আছে। তো এই দেখেন, এটা কিন্তু হুকটা ক্ষয় হয়ে যাবে এটা না থাকলে। তো বেশ এগুলো আপনারা চেক করে নেবেন। তো কোনো পিনিয়ম ভাঙা আছে কি না, এগুলো চেক করবেন। এরপর এই যে দেখেন যে হুকের যে বারটা আছে, বারটা কি বেশি গজে কিনা। অতিরিক্ত যদি গজে, সেক্ষেত্রে কিন্তু আপনার নিডেল ভাঙা, সুতা কাটা বন্ধ করা যাবে না, এটা আপনার সার্ভিসিং করতে হবে। তো আপনি যদি কেনার সময় দেখে কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর পরে সার্ভিসিংয়ের এটা সমস্যাটা পড়তে হচ্ছে না। তো এটা দেখে কিনবেন। তো মেশিনের জং টং দেখে কিনবেন। এই দেখে একটা মেশিন জং পড়ে গেছে, অনেক বেশি জং, ভিতরে পানি গেছিলো হয়তো, এই যার কারণে জং হয়েছে। এই দেখেন এইদিকেও জং আছে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করে তারপর ক্রয় করবেন। কোনো টুড়া ফাড়া আছে কিনা, ভাঙা আছে কিনা, এই জিনিসগুলো আপনারা যত সম্ভব চেক করার চেষ্টা করবেন। অয়েল পাম্পের ভিতরে এটা আছে কিনা, প্রায় মেশিনেই এটা পাওয়া যায় না। পুরাতন মেশিন ক্রয় করলে এটা দেখা থাকে না, পরে আপনি বাসায় নিয়ে আসার পর দেখবেন এটা নাই। তারপর এটা কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে, কিনতে হবে। এখানে একটা নাট দেওয়া আছে। পুরাতন মেশিন যদি আপনি দূর থেকে কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অয়েল দিয়ে দিবে না। এখানে যেহেতু কুরিয়ারে আনবেন বা বাসে আনবেন, অয়েলটা কিন্তু আপনার বোতলে দিয়ে দিবে। এই যে নাটটা আছে, এখানে একটা নাট আছে, নাটটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন আছে কি না। এই অয়েল সিলগুলো যে আছে, এই অয়েল সিলগুলো তো খেয়াল করবেন। এগুলো যদি না থাকে, তেল লিক করবে, অয়েল বাইরে ছিটাবে। তো এটা আপনারা খেয়াল করবেন। উপরে যে বিষয়গুলো খেয়াল করবেন সেটা হচ্ছে ববিন উইন্ডারটা কাজ করে কিনা।
দেখুন এভাবে ববিনটা কাজ করে কিনা, এবং একটা ববিন সাথে নিয়ে যাবেন, এভাবে চেক করবেন ববিন দেওয়ার পরও কাজ করে কিনা। যদি আপনি ভালো দিকে কিনতে পারেন সেক্ষেত্রে আপনার সার্ভিসিংয়ের প্রয়োজন পড়তেছে না, আপনি শুরু থেকেই ভালো একটা মেশিন নিয়ে আসতে পারলেন। সুতা যেদিক দিয়ে যায়, এই যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সুতা বেশি বেশি কাটবে। এগুলো একটু খেয়াল করে নিয়ে আসবেন। টেনশন সেটটা ঠিক আছে কিনা, টেনশন সেটটা এভাবে খেলে কিনা, ডিস্কগুলা এভাবে খেলে কিনা। যদি না খেলে সেক্ষেত্রে কিন্তু ছোট্ট একটা সমস্যার সম্মুখীন আপনার হতে হবে। এই স্প্রিংটা ঠিক আছে কিনা, এই থ্রেড যে গাইডগুলো আছে এই গাইডগুলো কি দাঁড় হয়ে গেছে কিনা, ঠিক আছে না। এই টেকআপ লিভারটা যে আছে টেকআপ লিভারটা অনেক বেশি ধার আছে কিনা, দাঁড় থাকলে সুতা কাটবে। তো এগুলো খেয়াল করবেন। পরে যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে এই দেখেন নিডল বারটা বেশি গজাগজি করে কিনা। গজাগজি বেশি করলে নিডল ভাঙা, সুতা কাটা বন্ধ করা সমস্যা। নিডল বার চেঞ্জ করতে হবে, বুশটা চেঞ্জ করতে হবে। তো প্রেশার ফিটটা ঠিক আছে কিনা, ফিটটা আপনার কাপড় ভালো করে চাপ দিয়ে ধরে রাখতে পারে কিনা, নিচের দিকে নামাতে হবে কিনা, এগুলো একটু খেয়াল করে নিয়ে আসবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে ফিট ডগের টাইমিংটা ঠিক আছে কিনা। নিডল বার এবং ফিট ডগ এই দুইটার টাইমিং যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কাপড় সামনের দিকে যাওয়ার সময় কি করবে, কুচকে যাবে। তো এই সমস্যাটা সমাধান এইভাবে দেখে নেবেন আপনারা। নিডল বার যখন নিচের দিকে নামবে, নিডলের যে আছে ছিদ্রটা যখন প্লেট বরাবর থাকবে তখন যে দাঁতিটা আছে দাঁতিটাও প্লেট বরাবর থাকবে। আর নিচের দিকে নামার সময় দাঁতিটা আগে প্লেটের নিচে যাবে, তারপর নিডলটা কি করবে, নিচে যাবে। ওঠার সময় এর বিপরীত, আগে সুইটা উঠবে তারপর কিন্তু আপনার দাঁতিটা উঠবে, ফিডব্যাকটা তারপর উঠবে। এই টাইমিংটা ঠিক আছে কিনা এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। যে ঠিক না থাকে, যেখান থেকে আপনি মেশিন ক্রয় করতেছেন সেখানকার মেকানিক আছে, তারা কিন্তু আপনারা এই সার্ভিসটা করে দিবে। আপনি যেরকম বলবেন এরকম কিন্তু আপনাকে করে দিবে, ঠিক আছে। আপনি যে এগুলো না জানেন, না বুঝেন যে কোন সমস্যাগুলো হয় বেশি, তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন না, তাদেরকে বলতেও পারবেন না, না বললে তারা সার্ভিসিং করে দিবে না। তো ভিউয়ার্স, যথাসম্ভব চেষ্টা করছি ভালো করে আপনাদেরকে দেখানোর জন্য, তারপরেও অনেক কিছু বাকি থাকতে পারে। তো একটু খেয়াল করবেন যে টুটা ফাড়া আছে কিনা। অনেক সময় এই পুলিটা ভাঙা থাকে, ফাড়া থাকে, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই বিষয়গুলো খেয়াল করবেন। এখানে একটি লাইটের দেওয়া আছে, এই লাইটটা ঠিক আছে কিনা, লাইটটা কাজ করে কিনা। ওয়ান স্টিচ একটা এক সুই করে আপনি যদি চালাইতে চান সেক্ষেত্রে এই দেখেন এটা চলে না, লাইটও জ্বলে না। এগুলো আপনি খেয়াল করে নিয়ে আসবেন। একটা পুরাতন মেশিন যদি আপনি ক্রয় করতে যান, এই সব কিছু যদি ঠিক থাকবে বিষয়টা এমন না, কারণ মেশিনটা তো বয়স হয়েছে, পুরাতন হয়েছে, ঠিক না। মেশিনটাতে সব না থাকাটা স্বাভাবিক। তবে আপনি যদি ক্রয় করেন, আপনি দেখে ক্রয় করলে কিন্তু আপনার জন্য সুবিধা আছে। আপনি যেগুলো দেখে ক্রয় করেন তাহলে আপনি এই মেশিনটা না নিয়ে আপনি অন্য একটা ভালো মেশিন নিতে পারতেছেন। দেখা গেলো একটা সমস্যা হয়েছে, আপনি এই মেশিন না দেখে অন্য একটা মেশিন নিলেন, বা সার্ভিসিং যারা করে তাদেরকে বললে ওরা যদি সার্ভিস করে দেয় তাহলে তো আর অসুবিধা নেই, কিন্তু আপনার তো দেখাইতে হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে বা কোনো উপকার হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।